লাইটটি দেখতে পাচ্ছেন, তো লাইটটি মূলত নষ্ট। এটা কিভাবে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রপারলি গ্লো করতেছে না। এটা কিভাবে রিপেয়ার করা যায় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত এটা যদি আমি এসি ইনপুট করি, দেখেন এই লাইটটি মূলত আমাদের সমস্যা। এইটার কারণে কিন্তু আমাদের বাল্বটি গ্লো করতেছে না। তো আমি এইখানে এই বাল্বটাকে সেট আপ করবো, করার পরে কিন্তু আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এই বাল্বটাকে এখান থেকে রিমুভ করে দিব, টোটালি রিমুভ করে দিব। আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমি আমাদের যে এখানে এলইডি লাইটটি আছে এটাকে আমি এখানে সোল্ডার করে দিব। আমি বাল্বটিকে লাগিয়ে নিয়েছি। এখনও যদি আমি এই ঢাকনাটাকে লাগানোর পরে দেখেন আমাদের লাইটটি একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে।